ringtone অনেকটা মেয়েদের মতোই হয়। একটু ফর্সা হলে সবাই তাকিয়ে থাকবে, আর একটু কালো হলে কেউ ঘুরেও তাকাবে না। সরি, আমি রিংটনের কথাই বলছি। একটু মিষ্টি সাউন্ড হলে সবাই আপনার ফোনের দিকে তাকিয়ে থাকবে, আর যদি অনেকটা জাম্বেল সাউন্ড হয় তাহলে সবাই বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ, আমি রিংটনের কথাই বলছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ফোনের এমন একটি চমৎকার অ্যাপ্লিকেশন শেয়ার করব। আপনি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এত চমৎকার রিংটোন সেট করবেন যে আপনার কাছে মনে হবে আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছেন। ভিডিও শুরু করার আগে বলছি, যারা মনে করছেন আমি আপনাদের সাথে গার্লফ্রেন্ড শেয়ার করব, তাহলে অবশ্যই ভিডিওটিকে কোয়াইট করে দিবেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র রিংটোন শেয়ার করব এবং চমৎকার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে রিংটোনকে সেট করবেন সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন। এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুরা আমাদের নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে নেবেন। ধন্যবাদ। সুন্দরী মেয়ে আর সুন্দরী রিংটোনকে সেট করার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন zedge লিখে। এখানে আপনারা সার্চ করবেন zedge লেখার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটিকে প্রথমবার আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের মধ্যে এমন চমৎকার সব রিংটোন রয়েছে যা শোনার পর আপনি সত্যি মুগ্ধ হবেন এবং ফোনে সেট করার পর যে আপনার ফোনের দিকে তাকাবে সেই কিন্তু অবাক হয়ে যাবে যে এরকম রিংটোন আপনি কোথায় পেলেন। আপনি এখান থেকে আইফোন থেকে শুরু করে যে কোনো ফোনের রিংটোন পাবেন যে কোনো ইনস্ট্রুমেন্টের রিংটোন, মানে আপনি রিংটোনের সমুদ্র এখানে দেখতে পারবেন। তো এই রিংটোনকে পাওয়ার জন্য আপনারা কি করবেন, জাস্ট 3 ডট বারে ক্লিক করবেন, দেন এখানে রিংটোনে ক্লিক করে নেবেন। রিংটোনে যখনই আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পারবেন আইফোন 13 প্রো ম্যাক্স, তারপরে ফজর অ্যালার্ম, মানে যেই ধরনের রিংটোন আপনি চাচ্ছেন সেই ধরনের রিংটোন কিন্তু এই ফোন থেকে আপনি পেয়ে যাবেন। তো এখানে জাস্ট রিংটোনকে আমরা দেখতে পাচ্ছি। এই রিংটোনগুলোকে চাইলে কিন্তু আমরা আমাদের ফোনে সেট করতে পারবো। তাছাড়া আপনি এখানে প্রথমে ক্যাটাগরি দেখতে পারবেন, আপনি ক্যাটাগরিতে ক্লিক করে নেবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে আপনি রিংটোনের সকল ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে ব্লুজ দেখতে পারবেন, চিলড্রেন দেখতে পারবেন, কমেডি, কান্ট্রি, বলিউড, ক্লাসিক্যাল, তারপরে কনসার্ট রিংটোন, ডান্স, এন্টারটেনমেন্ট, যে কোনো টাইপের রিংটোন কিন্তু আপনি চাইলে আপনার ফোন থেকে জাস্ট সেট করতে পারবেন। তো আমরা জাস্ট কি করব, এখানে পপুলার রিংটোন কালেকশন দেখতে পারবো। এখান থেকে একটি রিংটোন আমি আপনাদের শুনিয়ে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আপনি ভাইরাল রিংটোনগুলোকেই দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি যদি চান এখন ইনস্ট্রুমেন্টাল রিংটোন শুনতে, তাহলে আপনি এখানে সার্চ করুন। আমরা এখানে ফ্লুট রিংটোন লিখে সার্চ করব। জাস্ট ফ্লুট লিখে সার্চ করলেই এখান থেকে আমরা ফ্লুট রিংটোনের কালেকশন দেখতে পারবো। এটার উপর ক্লিক করে নিব। তারপর যে রিংটোনগুলো আমরা পাবো সকলেই কিন্তু এখানে ফ্লুট রিংটোন দেখতে পারবো। তো এখানে কিন্তু আপনি আপনার মন পছন্দের রিংটোনগুলোকে সেট করতে পারবেন, যা দেখে সবাই অবাক হবে এবং আপনি এই রিংটোনগুলোকে সেট করতে পেরে নিজেও খুশি হবেন। এখন ধরুন আপনাদের পার্টিকুলার কোনো একটি মিউজিক প্রয়োজন পড়বে যেটা অনেক ভাইরাল হয়েছে, সেই রিংটোনকে যদি আপনি এখান থেকে খুঁজে পেতে চান,
তাহলে জাস্ট সার্চ করবেন। ধরুন আমি এখান থেকে কেজিএফ লিখে সার্চ করলাম। কেজিএফ লেখার সাথে সাথে এখানে কিন্তু আমরা কেজিএফের রিংটোনও পেয়ে যাব। মানে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি কিন্তু রিংটনের সমুদ্র দেখতে পারবেন। যদিও ওই রিংটনগুলো অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার কথা, তো আমি অবশ্যই বলবো যদি আপনি ফোন ব্যবহার করে থাকেন এবং ফোনে রিংটনকে সেট করতে চান তাহলে আজকের এই অ্যাপ্লিকেশনটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন চাচ্ছেন আপনি উপরের থেকে ইনস্ট্রুমেন্টাল রিংটনকে সেট করবেন, গিটার, গুড মর্নিং, গুড মুড বা স্যাক্সোফোন, বা আপনি মুডের জন্য জাস্ট রিংটনকে সেট করবেন, তো আপনি গুড মুডের উপর ক্লিক করে দিন। গুড মুডে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু আপনার মুড ঠিক করার জন্য গুড রিংটন পেয়ে যাবেন। এখান থেকে অনেক ফরেন রিংটন আপনি দেখতে পারবেন যেগুলোকে আপনি আপনার ফোনের সাথে সেট করতে পারবেন। তো চলুন এখন আমরা জাস্ট একটি রিংটনকে সেট করে দেখাবো। এর জন্য কি করবেন, আপনি রিংটনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি প্লে করে শুনতে পারবেন। তাছাড়া এই রিংটনের ক্যাটাগরি আপনি অনেক রিংটন কিন্তু এখানে সোয়াইপ আপ করেও দেখতে পারবেন। তো এই রিংটনটিকে সেট করার জন্য আপনি এখান থেকে ডাউনলোড অপশন দেখতে পারবেন। আপনি ডাউনলোডের উপর ক্লিক করবেন। ডাউনলোডের উপর যখনই আপনি ক্লিক করবেন এখানে সেট রিংটন, সেট নোটিফিকেশন, সেট অ্যালার্ম সাউন্ড দেখতে পারবেন। মানে 3টি সেক্টরের জন্য কিন্তু আপনি আপনার রিংটনকে সেট করতে পারবেন। তো আমরা জাস্ট কী করবো, সেট রিংটনের উপর ক্লিক করে নেব। সেট রিংটনে আমরা যখনই ক্লিক করব এই রিংটনটি কিন্তু আমাদের ফোনে এখন সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, নয়, আপনি আপনার ফোনে সুন্দর সুন্দর রিংটনকে সেট করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।